এখন শীতকাল মানেই সর্দি কাশি আর নয়। সর্দি কাশি কেন হয়? ফ্লু এর কারণে, অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে, ইমিউনিটি কম হওয়ার কারণে। সর্দি কাশি থেকে নিজেকে রক্ষা করার উপায়: উষ্ণ তরল পানীয় পান করুন, শরীরকে পর্যাপ্ত আরাম দিন, হাইজিন মেনটেন করে চলুন। তবে আপনি যদি এরপরেও সর্দি কাশিতে আক্রান্ত হন, তাহলে আজই তার সঠিক চিকিৎসা করান। আর আপনার চিকিৎসার জন্য কীর্তি মেডি পয়েন্টে বসছেন অভিজ্ঞ ডাক্তারবাবুরা। তাই আর দেরি না করে আজই নিজের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন।